ঘুমের সময় নাক ডাকাটা খুবই স্বাভাবিক, কিন্তু কেন এই নাক ডাকে আসুন জানা যাক। আপনি যখন ঘুমান তখন আপনার মুখের সব অঙ্গ একদম নিস্তেজ হয়ে থাকে এবং তারা রিল্যাক্স পর্যায়ে চলে যায়। আপনি যখন শ্বাস ফেলেন তখন আপনার ভেতরে যে কর্ড রয়েছে সেটির কম্পন তৈরি হয় এবং এই কম্পন তৈরির ফলে আপনার মুখ থেকে একটি সাউন্ডের তৈরি হয়, যেটি আমরা স্নোর বা নাক ডাকা হিসেবে শুনে থাকি। তবে অতিরিক্ত পর্যায়ে চলে গেলে এটির ফলে আপনার ফুসফুসে অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে।